আমি বর্ষা যাইয়া লইয়া যাব টুপুর মাথায় দিয়া। আহারে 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 কি বে এটা? কি বে এটা? যা লাগবে না, বিয়ে করতে লজ্জা লাগবে না? হ্যাঁ লাগবে। রুমাল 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 আমার কত খেয়াল রেখেছিস বে। আমি বোঝাতে যাবো না? যাবি? হ্যাঁ। তাহলে শোন, আচ্ছা যখন বিয়ে খেতে আসবি বউ ভাত, হ্যাঁ। 2 কুইন্টাল চাল নিয়ে আসিস। হ্যাঁ 2 কুইন্টাল চাল নিয়ে আসিস। আমি আবে খাবি তো নিয়ে আসবি না বে। সেটা কথা ঠিক, আর কি নিয়ে যাবো? 2 কুইন্টাল চাল আর হ্যাঁ। ওই একটা তেলের টিন নিয়ে আসিস। তেলের টিন? বাড়িতে আমি কাঙালি ভোজ লাগবো, তোর বিয়ে খেতে যাবো না। আয় হারামজাদা, ভাগ। আরে দরজা খোলা দেখবে যারে করুন তার বিহা, বর্ষা যাইয়া লইয়া যাব টুপুর মাথায় দিয়া। আহারে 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 কান্দা কান্দি কান্দা কান্দি করলে কবু আইলা কেন দূরে, আমি যখন আসি তো নিয়ে যাবো ঘরে। ও কান্দা কান্দি কান্দা কান্দি করলে কবু আইলা দেব তোরে, আমি যখন আইসি তোরে নিয়ে যাব ঘরে। না পাইলে হাইবি তখন আমার মাথা দেয়া। দরজা খোলা দেখবে যারে করুন তার বিয়া, বর্ষা যাইয়া লইয়া যাব টুপুর মাথায় দে। আহারে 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 সুন্দরী। একি অনেকে যেন বিলম্ব হয়ে গেল, তবু যেন গদাবীর এখনো এলো না। না জানি আর কতক্ষণ আমি বন্দী হয়ে থাকবো এইভাবে। সুন্দরী বাজা বাজা সুন্দরী কি লজ্জা কি লজ্জা কি লজ্জা, নতুন বউ দাঁড়িয়ে আছে আর আমি বরে বেশি। একে সুন্দরী, এখনো তুমি তোমার ওই ব্যর্থ স্বামীকে বুকে ধরে রয়েছো। তোমায় না বলেছিলাম আমি আসার আগেই তোমার ওই মৃত্যু স্বামীকে সাগর জলে ফেলে দেবে? হ্যাঁ বলেছি, কিন্তু কেন ফেলোনি? কিন্তু আমি যে তোমায় যেসব কর্ম করতে বলেছিলাম তুমি কি করে এসেছো? হ্যাঁ হ্যাঁ সুন্দরী, তোমার কথা মতো এক এক করে আমি সব কিছু কর্ম করে এসেছি। দেখো দেখো নিজে আমি বড় বেশি সজ্জিত করে। গদাবীর, আমাকে পাওয়ারই জন্য নিজের সংসারকে শেষ করে দিয়েছো। দিয়েছি। তাহলে তো আমি তোমায় বিয়ে করতে পারবো না। আরে শোনো, এই রসিকতাটা এখানে না করে আগে আমাদের মালা বদল সিঁদুর দানটা হয়ে যাক, তারপরে বাসর ঘরে বসে বসে তুমি আমার সঙ্গে রসিকতা করবে আর আমি তোমার সঙ্গে করব। শোনো গদাবীর, আমাকে পাওয়ার জন্য যখনই তুমি সংসারকে শেষ করতে পেরেছো
কোনো দিনে বলা যায় না তুমি আমার থেকে অপরূপ সুন্দরী পেতে পারো। সেই দিনে যদি তুমি আমায় মেরে ফেলে দাও, এই, না সুন্দরী না, এ কোনোদিন হতে পারে না। আমি তোমার জন্য এক এক করে সমস্ত কিছু কর্ম করেছি, আর এখন তুমি বলছো আমার সঙ্গে যাবে না। নিজের মুকুটকে আগে ধরে রাখতে শেখো, তারপর আরে আমার সোলার জিনিস পড়িয়া বাতাসে পড়েও যেতে পারে নদীর ধারে, কোনো ব্যাপার নেই, উঠিয়ে নিয়েছি। এসব কত বীর তুমি, এ সময় ধরে নিয়ে যাও। কি তুমি কি সত্যি আমার সঙ্গে যাবে না? না, যাব না। সত্যি যদি না আসো, জোর করে চেড়ে টানতে টানতে নিয়ে যাবে আমার ঘরে। ওরে হাঁটু জলে আয় রে গদা, তবে দিব ধরা। আরে মুখ দিয়ে তুমি আমি সুন্দরী বলবে না? সুন্দরী সুন্দরী না রে, বেহুলা হয় রে। হাঁটু জলে আয় রে গদা, তবে দিব ধরা। সুন্দরী না রে, বেহুলা হয় রে। তোমায় হাঁটু চলে গিয়ে ধরতে হবে, তবেই তুমি আমার বিয়ে করবে। আগে আসো। ওই ওরে হাঁটু চলে, ওরে হাঁটু চলে গেলাম সুন্দরী, তাও না দিচ্ছ ধরা। বেহুলা নয় সুন্দরী হয় রে। আরে কমর জলে আই রে গদা, তবে দিব ধরা। সুন্দরী না রে, বেহুলা হয় রে। কমর জলে, ওরে কমর চলে গেলাম সুন্দরী, তাও না দিচ্ছ ধরা। বেহুলা নয় সুন্দরী হয় রে। আরে বুক জলে আই রে গদা, তবে দিব ধরা। সুন্দরী না রে, বেহুলা হয় রে। সামান্য ওই হাঁটু জল, কমর জল, এখন বুক ভরা জল, কোনো ব্যাপার নয়। ওরে বুক ভরা, ওরে বুক ভরা চলে গেলাম, টানা দিচ্ছ ধরা। বেহুলা নয় সুন্দরী হয় রে। আরে গলা জলে আই রে গদা, তবে দিব ধরা। সুন্দরী না রে, বেহুলা হয় রে। গোদামেরকে কেউ কোনোদিন ফাঁকি দিতে, আর তুমিও দিতে পারবে না। এসো, ওই গলা জোরে যাব, তবু তোমায় আমি ছেড়ে দেব না। ওরে গলা চলে, ওরে গলা চলে গেল সুন্দরী, টানা দিচ্ছ ধরা। বেহুলা রে। আরে মস্তক জলে আই রে গদা, তবে দিব ধরা। সুন্দরী না রে, বেহুলা হয় রে। মস্তক জল, আমার সঙ্গে ছলনার আশ্রয় নিয়েছ তুমি, তোমায় আমি ছেড়ে দেব না। ওরে মস্তক চলে, ওরে মস্তক চলে গেল সুন্দরী, আমরা দিচ্ছ ধরা। বেহুলা নয় সুন্দরী হয় রে। আরে সাঁতার জলে আই রে গদা, তবে দিব ধরা। সুন্দরী না রে, বেহুলা হয় রে। ওরে সাঁতার জলে, ওরে সাঁতার জলে গেলাম সুন্দরী, টানা দিচ্ছ ধরা। বেহুলা নয় সুন্দরী হয় রে।
বলি, প্রাণে যদি মমতা থাকে এই মুহূর্তে নিজের কুঠির প্রাঙ্গণে ফিরে যাও, নইলে তোমার মৃত্যু আজ অনিবার্য। মৃত্যুকে গদাবীর ভয় পায় না, কখনো না। এক এক করে তোমার জন্য সব কিছু শেষ করেছে। তোমায় আমি নিয়ে যাব, তবেই ছাড়বো। এইবার দেখো, জোর করে ধরে তোমার কোলার মান্দা গদাবী, লাথি মেরে ভেঙে টানতে টানতে নিয়ে যাব। আমার ধৈর্যের পরীক্ষা নিও না গদাবীর, তোমার যে সর্বনাশ হয়ে যাবে। এসো এসো। যাও যাও গদাবীর, দিলাম অভিশাপ। আজ থেকে হয়ে থাকো তুমি হিজলির গাছ। মৃত স্বামী ভেলাই করে ভেসেছি নদীর জলে, ভেসে ভেসে যাব আমি দেবতা নগরে। যেই দিন আসবো আমি স্বামী জিয়াইয়া, তোমাকে নিয়ে যাব আমি উদ্ধার করিয়া। এ কি ভুল করলাম? কে মা? তুমি জানে না মানব না দেবী কি এমন আমি সব করে দিলে? সকলে এসে এই হিজলের মোঢার উপরে চাপবে, এই ভার যে আমি সইতে পারবো না। আমি কি কোনোদিন মুক্তি পাবো না? পাবে গদাবী, অবশ্যই পাবে। যেই দিন আমি স্বামীকে ফিরিয়ে আসবো নিজের দেশে, তোমাকে নিয়ে যাব নিজেরই দেশে। তাই তো তোমার মুখ খোলা রয়ে গেছে। তাই মুখ যতদিন না স্বামীর প্রাণদান ফিরে পাবো, যতদিন না আসবো আমি তোমারই নিকটে, ঠিক ততদিন তোমার মুখখানা বন্ধ থাকবে। জয় মা মনসা। যেন হারি হারি চামরে স্বামী গো, বদন খানি ছিল স্বামীর পূর্ণিমার চাঁদরে, নয়ন যুগল ছিল স্বামীর প্রভাতকালের তারায়রে। নাসিকা খানি ছিল স্বামীর কৃষ্ণের মোহন বাসিয়রে। দন্তখানি ছিল স্বামীর মুক্তার গাতনিয়রে। হস্তপক্ষ ছিল স্বামীর রামের ধনুর মতয়রে। ওই তো যেন রাঘব এসে স্বামীর বেলায় চাকরি ক্রাশ করে ফেলেছে। ওই রাঘব, আমার এই নয়নের জল দিয়ে তোমায় অভিশাপ দিলাম, তুমি আর কোনোদিন এই গঙ্গে জলে যেতে পারবে না। তোমায় জল জলে থাকতে হবে যতদিন আমার প্রাণপতির আমি প্রাণদানে ফিরে পাই। ওরে ঘষিয়া পড়িল রে আমার স্বামী অঙ্গ। চলো গো স্বামী, জানি না আমার ভাগ্যে কি লেখা রয়েছে, কিন্তু আমার শ্বশুর সদাগরকে, আমার শাশুড়ি মাকে আমি কথা দিয়ে এসেছি, যে করে হোক জীবনের বাজি রেখে তেনাদের সন্তানকে যে আমায় ফিরিয়ে দিতে হবে, তাতে আমার জীবনে চলে যাবে যা। স্বামীর জন্য আমায় যা করতে হয় আমি তাই করব। ঠাকুর, বুক ভরা তুমি আমায় দুঃখ দিয়েছ, কিন্তু একটু সহিবার শক্তি দিও, সহিবার শক্তি দিও ঠাকুর। যতই বাধা বিঘ্ন আসুক না কেন, সকলকে দূরে রেখে আমার মৃত স্বামীর যেন আমি প্রাণ ফিরে পাই, এইটুকু কামনা আমার তোমার কাছে। চলো স্বামী, চলো। যেদিক দিয়ে দু চোখ যায় সেই পথ ধরে আমরা চলে যাব। শুরু হচ্ছে মৃত ধমনীর
আমাদের গ্রিন রুমে জল দিয়ে যাবে। জল শেষ হয়ে গেছে, জল চা। আমার নাম নিতুলা। আমার কর্মধর্ম 33 কোটি দেবদেবতার বস্ত্র ধৌত করা। তাই তো নিত্যদিন নাই আজ আমার পুত্র ধানাকে নিয়ে যাব আমি কাপড় কাচতে নদীর তীরে। তাই পুত্র যে আমার কোথায় থাকে একটিবার ডাক দিয়ে দেখি। কোথায় ধনঞ্জয়? বাবা ধনঞ্জয়। মা হ্যাঁ বাবা। আসি মা, আসি, দাঁড়া আসি। আয় বাবা আয়। খুলে বাড়িতে গিয়ে আমি বলবো মা